কমলা নিবাসে রণজয়ের জীবনে ঝিনুকের বদলে নতুন নায়িকা শ্রাবণীর ভূমিকায় কে এই সুন্দরী? হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অঞ্জনা এন্টারটেইনার। বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। জি বাংলার কমলা নিবাসে জমে উঠেছে নতুন এক সমীকরণ। সম্প্রতি এই ধারাবাহিকে প্রবেশ করেছেন পরিচিত মুখ, অভিনেত্রী প্রীতি কুণ্ডু। সম্রাটকে বিয়ে করে বিষাক্ত দাম্পত্যে আটক ঝিনুক। ওদিকে ঝিনুকের সঙ্গে ইডিয়ট রণজয়ের বন্ধুত্বের গভীরতা জেনে ইতিমধ্যেই বড় পদক্ষেপ নিয়েছে সাইকো সম্রাট অর্থাৎ ধ্রুবজ্যোতি সরকার। রণজয়ের অর্থাৎ সনক রায়ের বদলে তাঁদেরই কলেজের আরেক ছেলের উপর প্রাণঘাতী হামলা করে বসে সে। এত কিছুর মাঝে রণজয়ের ছোটবেলার বান্ধবী শ্রাবণী চরিত্রে গল্পে এন্ট্রি নিয়েছেন নতুন অভিনেত্রী। দর্শক মহলে শ্রাবণী চরিত্র নিয়ে চর্চা। ধারাবাহিকে শ্রাবণী চরিত্রের এন্ট্রির পর থেকেই দর্শক মহলে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। এই চরিত্রে দেখা যাচ্ছে প্রীতি কুণ্ডুকে। দর্শক তাকে এর আগে আনন্দী এবং পরশুরাম, আজকের নায়ক এগুলোর মতো জনপ্রিয় ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখেছেন। সম্পর্কের বেড়াজালে আটকে ঝিনুককে কোনোদিনই মনের কথা বলতে পারেনি রণজয়। দত্তক পুত্র হলেও সম্পর্কে ঝিনুকের মামার ছেলে রণজয়। যদিও দুই পরিবারের মধ্যে সখ্যতা একেবারেই নেই। পরিবারের অমতে শ্রীনিবাসকে বিয়ে করেছিল কমলা। সেই ক্ষত দাদার মনে আজও দগদগে। ঝিনুকের বেস্ট ফ্রেন্ড রণজয়, তবে রণজয় মন প্রাণ ঢেলে ভালোবেসেছে ঝিনুককে। এতদিন বিরহে রণজয়ের দেবদাস অবতার দর্শক দেখেছে, তবে রণজয়ের জীবনে এবার আগমন ঘটেছে শ্রাবণীর। রণজয় ও শ্রাবণীর এই নতুন সমীকরণ ও অনস্ক্রিন রসায়ন দেখতে দর্শক দারুণ উৎসাহী। ছোটবেলার এই বন্ধুত্ব কি আগামী দিনে নতুন কোনো মোড় নেবে, নাকি রণজয়ের জীবনের জটিলতা আরও বাড়াবে? এই উত্তর পেতেই এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন অনুরাগী থেকে শুরু করে ছোট পর্দার দর্শকেরা। আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ছোট করে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্ট করে জানিও তোমাদের মতামত। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য আমার অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। আজ তাহলে বিদায় বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।